হ্যালো ভিউয়ার, আমাদের বর্তমান জীবনে ল্যাপটপ কম্পিউটার গুরুত্বপূর্ণ ইলেকট্রনিক ডিভাইস। এই ডিভাইসটিতে কোনো সমস্যা দেখা দিলে আমরা চিন্তিত হয়ে পড়ি। ল্যাপটপটি মেরামতের জন্য সার্ভিস সেন্টার গেলে সার্ভিস সেন্টার কর্তৃপক্ষ সময় চায় বেশি, কেননা সার্ভিস রিলেটেড অ্যাক্সেসরি যদি স্টকে না থাকে ইনস্ট্যান্ট সার্ভিস দেওয়া সম্ভব হয় না। আবার সার্ভিস করা হয়ে গেলে সার্ভিসের জন্য ন্যূনতম 1 মাসের যে ওয়ারেন্টি দেওয়ার কথা সেটাও দিয়ে থাকে না। এক্ষেত্রে আপনি অনেক ধরনের হয়রানির শিকার হতে পারেন। এই সমস্যা হতে মুক্তি পেতে আমার ভিডিওটি সাজিয়েছি। আমি আছি এখন বাংলাদেশের সর্ববৃহৎ কম্পিউটার মার্কেট কম্পিউটার সিটি সেন্টার মাটিপ্লান্ট। কম্পিউটার সিটি সেন্টারের 9ম তলায় অবস্থিত সিটি ল্যাব, দোকান নম্বর 962 এবং 63। উক্ত প্রতিষ্ঠানটি 2007 থেকে সফলতার সহিত সততার সাথে কাজ করে আসতেছে। আপনি উক্ত প্রতিষ্ঠান থেকে স্বল্পমূল্য সার্ভিস চার্জে মাত্র 1 ঘন্টার মধ্যে ল্যাপটপ রিপেয়ার করে নিতে পারবেন। ল্যাপটপটি ঠিক করে নেওয়ার পর আবার যদি 1 মাসের মধ্যে আপনার ল্যাপটপ নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন ফ্রি সার্ভিস 1 মাস। সিটি ল্যাব বাংলাদেশের একটি স্বনামধন্য ল্যাপটপের সার্ভিস সেন্টার। ওনারা প্রত্যেক মাসে 1000-এর মতন ল্যাপটপের গ্রাহক সেবা দিয়ে থাকেন। সিটি ল্যাব ল্যাপটপ রিপেয়ারের পাশাপাশি ল্যাপটপের অল কাইন্ডস অফ ল্যাপটপ ডিসিজন এবং ল্যাপটপের যাবতীয় সিপিইউ কুলিং ফ্যান এবং ল্যাপটপের মাদারবোর্ড সহ ল্যাপটপের যাবতীয় অ্যাক্সেসরি আপনারা সিটি ল্যাবে পাবেন। উল্লেখ্য, সিটি ল্যাব 6 মাস মেয়াদী ল্যাপটপের হার্ডওয়্যার ট্রেনিং কোর্স কার্যক্রম পরিচালনা করে আসছেন। ধন্যবাদ। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার